এখানে হুন্ডা রাইড আছে। ভাই এটা কত করে? 300 টাকা। 300 টাকা। তো কমায় না যেন কোন কোন পর্যন্ত নেবেন আপনি? এইখান থেকে একদম সিগাল বিচ পর্যন্ত। এবং সিগাল বিচ পর্যন্ত অনেক দূর। আমি অর্ধেক যাব। অর্ধেক যাবেন 300 টাকা। হ্যাঁ 300 টাকা। 300 টাকা কম হয় না? যা পেরে যাওয়ার জন্য বলছি। আমরা জনপ্রতি কোনো ভাড়া নিই না। 100 টাকা হয় না? 100 টাকা না। হ্যাঁ 100 টাকা না। আমি বেশি দূর যাব না, আমি হয়তো এই যে কাছাকাছি যাব, তারপর চলে আসবো। যেটা সেটা বলতেছি। হ্যাঁ যেটা আমাদের এগুলো রেট করা প্রয়োজন। ও 300 টাকা করে। জি আপনি রেট দেখতে পারবেন। তো ভিউয়ার্স ভাইয়ের সাথে কথা হলো এবং রাইডটা হচ্ছে আমরা 200 টাকায় নিলাম আর কি। তো আপনারা যারা এই লাবণী বিচে আসেন তারা একটু ওনাদের সাথে বার্গেনিং করে নিতে পারেন আর কি। তো চলেন স্টার্ট করি। পুরো ইয়েটা বলেন আপনি কীভাবে চালাবো। পাঁচটা কিনে সামনে যান। এই যে এটা বাড়াবেন চলবে, এটা জি ছেড়ে দেবেন থেমে যাবেন। আর এটা ব্রেক, এইটা এটা ব্রেক। জি এটা বাড়াবেন, বাড়াতে হবে হালকা। রাইড শেষ, আমার 200 টাকা রাইড শেষ হয়ে গেল। কয়েকটা ঘুরা টুরা দিলাম আর কি, শেষ হয়ে গেল। যাক উনি অনেক হেল্প করছে, আমরা কয়েকবার সুযোগ দিয়েছে আর কি রাইডটাকে। আমি আসলে একা হ্যান্ডেল করতে পারতেছিলাম না, উনি যার কারণে আমরা হেল্প করেছে। আশা করি আপনারা এনজয় করেছে।